তা এখানে মাছেরাই কিন্তু এখানে মাছেদেরই ক্ষতি হয় না। এখানে দেখেন পাখিটা পর্যন্ত এখানে ধরা আটক পড়ে গেছে, মানে আসলে মাছ খাবো বলে ঢুকেছিল, তা শালিকটা এখানে ধরা পড়ে গেছে। দেখেন মাছেরা পর্যন্ত এখানে দেখেন, এই দেখেন শালিক পাখিটা কিরকম করে আটকে গেছিল। তাই আমি একে ছেড়ে দিব, দেখেন চলে গেল। এখন জানেন যে আপনারা এখন শীতের সিজনের শুরু, তা এখন শীতের সিজনের শুরুর দিকে কি বলেন তো, শোল গজার মাছ প্রচুর পরিমাণে বাইট পাওয়া যায়। তা আপনারাও ট্রাই করবেন এরকমভাবে, যাদের আপনাদের ওখানে যদি ঝড়ঝাটি এরকম ঘাস পাতা থাকে অবশ্যই ট্রাই করবেন, সেসব জায়গাতে বাইট একটু বেশি পাওয়ার চেষ্টা করবেন। এই যে আমি লুরটা মিডিল দিয়ে আনলাম, দেখছেন এর কিন্তু রাইট সাইডে দেখছেন সাইডটা বা এইসব ঘাসের ভিতরগুলাই শোল গজার মাছরা কিন্তু এইসব ঝড়ঝাটি ঘাসের ভিতরেই থাকতে বেশি পছন্দ করে। এইসব ঘাসের সাইড দিয়ে চালালেই বাইট পাওয়ার সম্ভাবনা একটু বেশি। দেখবেন আমার এই যে সামনে দেখছেন এই ঘাসের ভিতরে কিন্তু বাইট হলো, এই দেখেন অনেক জোরে আমি খেঁচ দিলাম, তবে মাছটা ছেড়ে গেল, মাছটাকে আনতে পারলাম না। এটা সম্ভবত শোল মাছ হবে, খুব একটা বড় সাইজেরও না, মিডিয়াম সাইজের। এই দেখেন ব্যাংকটা দেখছেন, ব্যাংকটার এরকমভাবে বড়শির সুতো আটকে গেছে, বড়শিটা অনেকটা সিধা শার্ট হয়ে গেছিলো বড়শিটা, আমি তখন খেয়াল করিনি, তারপরে থ্রোর পরে আমি খেয়াল করেছিলাম। দেখেন এই স্পটগুলো কিন্তু কত দারুণ দারুণ স্পট দেখেন। তারপরেও আমাদের বিলে এবছরে গজার মাছ একটু কম আছে, মানে শোল গজার মাছ একটু কম ঢুকেছে, মানে নাই বললেই চলে আর কি। দেখেন দূরে পেছু পেছু ছুটে আসবে কিন্তু বাইট করবে না, আসলে ছোট মাছ সব প্রচুর পরিমাণে, আর বড় মাছের বছরে নাই, ঢুকেই নি বড় মাছ। কিন্তু রুই মাছ প্রচুর পরিমাণে আছে, রুই মাছ ধরতে এখন যাচ্ছি না, তবে যাব কিছুদিন পরে হয়তো বা। গজার মাছে এখন বড় মাছের তেমন তো বাইট পাওয়া যাচ্ছে না, তবে পাওয়া যাচ্ছে টুকটাক, তবে মাছ তেমন খুব একটা করতে পারছি না গেলে। তা সামনে ভিডিও কিন্তু আমি বান মাছের দিতে চলেছি, নদীতে মাছ ধরতে যাব বান মাছ। এই দেখেন সামনে যে থ্রো করলাম, এখানে সামনে দেখেন বাইট হবে, তবে শোল মাছ খুব একটা বড় সাইজ না। এই দেখেন ধরতে পারলো না, ব্যাংকটাকে ছোট সাইজ বলে। তারপরে দ্বিতীয় থ্রো করব, দ্বিতীয় থ্রোতেও বাইট করার চেষ্টা করবে। এই দেখেন এর আগে কিন্তু এই জায়গাটা আমার বড় একটা গজার মাছ ছেড়ে গিয়েছিল, এই দেখেন চেষ্টা করলো ছোট মাছ। আপনাদের ওখানেও যদি এরকম কোনো ঘাস পাতার এরিয়া থাকে, দোল ঝড় ঝাঁটি সেসবগুলোতে থ্রো করার চেষ্টা করবেন, ভালো রেজাল্ট পাবেন। আর ওই দিকেন সামনে হাবু খেলছে, আসলে হাবুর মেশিনটাও নষ্ট হয়ে গিয়েছে, সেই কারণে ও তেমন খুব একটা খেলতে পারছে না। তারপরে ও দুটো, একটা গজার মাছ একটা শৈল মাছ উঠিয়েছিল, তবে শৈল মাছের আর গজার মাছের ভিডিওটা আমি দিতে পারিনি, মানে ফটোটাও উঠানো হয়নি, আমি দূরে থাকা অবস্থাতে মাছটাকেও হাবু হিট করেছিল, সেই কারণে কাছে গিয়ে দেখাতে পারিনি। দেখেন লুরে এরকম করে বড়শি কিন্তু প্রচুর আটকে যায়, লুর থ্রো করার আগে আপনাদেরকে দেখতে হবে যে ঘাস আটকে আছে বাকি লুরে বড়শি মর্শি আটকে গিয়েছে নাকি, এগুলোর দিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ওটা শোল ছিল নাকি? এই দলটার গা দিয়ে দিয়েছিস এটা?